বন্ধুরা, আমি একটি রোটারি হ্যামার ড্রিলের বক্স ওপেন করছি। আপনারা দেখতে থাকুন। দেখি বন্ধুরা, খুলে আমরা কি পাই। হ্যাঁ, আমরা পেলাম একটি রোটারি ড্রিল, 5টি বিট ও একটি মাপক। একে একে আমি খুলে সবগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই 5টি ড্রিল বিটের মধ্যে 3টে ড্রিল করার জন্য, বাকি 2টি ড্রিল বিটের মধ্যে একটি চেনির কাজ করে এবং অন্যটি ছাদ চিপিং এর কাজে লাগে। এবার আমি আপনাদের একে একে দেখাবো কি করে ড্রিলটি কাজ করে এবং বিটগুলো কি সুন্দরভাবে এই ড্রিলে সেট করতে হয়। বিট নিয়ে ড্রিলের মাথায় একটু চাপ দিয়ে মোচড় দিলেই সুন্দরভাবে বিটটি সেট হয়ে যায়। প্রত্যেকটি বিটেরই কাজ আলাদা আলাদা। ড্রিলের সুইচ অন করলেই মোটরটি চালু হয়ে যাবে। ড্রিলের যে মিটারটি দেখছেন, ডান দিকেরটায় চিপিং, উপরেরটায় হ্যামারিং এবং বাঁ দিকেরটায় অর্ডিনারি ড্রিলিং হয়। দেখলেন, চেপে ধরে নবটি ঘোরাতে হয় এবং বিটটি খুলতে গেলে চেপে ধরে টান দিলেই খুলে যাবে। বড় ফলা দুটোর মধ্যে যেটি স্ক্রুড্রাইভারের মতো দেখতে সেটি চেনের কাজ এবং যেটি মাথা চালু সেটি চিপিংয়ের কাজ। বড় ফলা দুটি ব্যবহার করার জন্য মিটারের নবটিকে শেষ পর্যন্ত একদম ডান দিকেই ঘোরাতে হবে, যাতে চিপিং এবং চেনের কাজ করা যায়। আবারও খেয়াল করুন কিভাবে বিট লাগাতে হয় এবং কিভাবে বিট খুলতে হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আরো আশা করি যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে বলতে পারি এবং দেখাতে পারি।